গোল ফল। ভ্যানওয়ালা কাকা অপেক্ষা করবে না? একটু সরে যান, তোমার গায়ে লাগবে। দাগ হয় প্রচুর। এই দাগ লাগলে আর উঠছে না কিন্তু। আরে ভিডিও করতেছে আমি তো। জামা কাপড় তো নষ্ট হয়ে আহারে যায়। হয়েছে নাকি তা তো দেখলাম না। এটা তো কাটি দিয়ে চলে যায়। ভালো হয়েছে। কই দেখি। এর থেকে নরম হয়, এর থেকে শক্ত হয়, কিন্তু এইটাই ভালো খায়। দেখি না। ও একদম তালের আশের মতো দেখছো? হুম। খাইয়ে দেখো। এক্সপেরিমেন্ট চলতেছে। হুম। স্বাদ কেমন? ভালো তো। মিষ্টি আছে, লবণ আছে, যেটা মিষ্টি আমাদের এলাকায় তো লবণও হয়? হ্যাঁ, লবণ হয় না। লবণ হয় বছরে মানে কখন? এটা তো লবণ লবণ। সবগুলো লবণ হয় না তো। একটা ব্যাগে নেবা নাকি? হ্যাঁ, আমি দিচ্ছি কোথায়, একটু দেরি করে। হুম। লবণ না? তোমার স্বাদ পূর্ণ হয়ে গেল। আমি তোর কাছে শুনতেছি যে কি তা কয় কি কেনে এমনি ফল যে সময় এই জায়গাতে কস বেরোয় হুম। কেনার জন্যই আসে রোয়া। ওগুলা তো কেনে আসছে লাগাবে তাই। হয়